চলুন মাত্র 4টা উপকরণ দিয়ে বানিয়ে ফেলি বাচ্চাদের জন্য একটা হেলদি প্যানকেকের রেসিপি। কিংবা এটা যারা ওয়েট লস করতে চাইছেন বা যারা ডায়েটে রয়েছেন তারাও কিন্তু এই প্যানকেকটা ট্রাই করতে পারেন। তো তার জন্য এখানে একটা পাকা কলা, একটা বড় সাইজের পাকা কলা নিয়ে নিয়েছি। সেটাকে খুব ভালো করে ম্যাশ করে তাতে দিয়ে দিলাম একটা ডিম, 3-4 ড্রপ দিয়েছি ভ্যানিলা এসেন্স এবং তার মধ্যে দেবো এবার 2 চামচ আটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নেব। কলাটা যত মিষ্টি হবে এই প্যানকেকের মিষ্টতাও কিন্তু ততটাই বাড়বে। তো তাই জন্য চেষ্টা করবেন একটু পাকা কলা নেওয়ার, একটু নরম দেখে পাকা কলা নিলে কিন্তু এর খেতে খুব ভালো হবে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা তাওয়া, তাতে কিছুটা বাটার ব্রাশ করে দিয়ে দিয়েছি প্যানকেকের মিক্সচারটা, দিয়ে ভালো করে গোল করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর ঢাকা খুলে উল্টো দিকটাকেও কিন্তু সেমভাবে আরও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলেই আমাদের হেলদি প্যানকেক কিন্তু রেডি। এটা যে কেউ খেতে পারে, দেখতেই পেলেন কোনো রকম চিনি ছাড়া, ময়দা ছাড়া। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। থ্যাংক ইউ।